ভোজিনহার হাতেই লেখা হলো ইতিহাস। স্পেনকে আটকে বিশ্বকাপে বড় অঘটন কেপ ভের্দের। পুরো ম্যাচ জুড়ে স্পেন আক্রমণ করলেও বারবার বাধা হয়ে দাঁড়ালো ভোজিনহা। বিস্তারিত থাকছে কাজী শিহাবুদ্দিনের রিপোর্টে। বিশ্বকাপের মঞ্চে আবারও প্রমাণ হলো ফুটবল শুধু পরিসংখ্যানের খেলা নয়। ইউরোপের বর্তমান চ্যাম্পিয়ন স্পেন পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করলেও গোলের দেখা পায়নি। আর সেই সুযোগে গোল শূন্য ড্র করে ইতিহাস গড়েছে আফ্রিকার ছোট দ্বীপ কেপ ভার্দে। ম্যাচের অবিসংবাদিত নায়ক ছিলেন অভিজ্ঞ গোলরক্ষক ভোজিনহা, যার অনবদ্য পারফরম্যান্সে স্পেনের জয় নিশ্চিত হওয়ার সব সম্ভাবনা নষ্ট করে দেয়। খেলার শুরু থেকেই আক্রমণাত্মক ছন্দে ছিল স্পেন। বলের দখলে ছিল প্রায় ৭৫%, তৈরি করেছে একের পর এক সুযোগ এবং পুরো ম্যাচে নিয়েছে ২৪টি শট। তবে প্রতিটি আক্রমণের সামনে অটল প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন ভোজিনহা। তার দুর্দান্ত প্রতিক্রিয়া, নিখুঁত অবস্থান নির্বাচন এবং আত্মবিশ্বাসী গোলরক্ষণে হতাশ হতে হয় স্পেনের তারকাদের। বিশেষ করে দানি ওলমোর একটি জোরালো প্রচেষ্টা অসাধারণ দক্ষতায় ফিরিয়ে দেন ভোজিনহা। সেই সেভ ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং কেপ ভার্দের খেলোয়াড়দের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তোলে। ম্যাচ যত এগিয়েছে স্পেনের আক্রমণের তীব্রতাও তত বেড়েছে, কিন্তু গোলের দরজা আর খুলতে পারেনি। শেষ বাঁশি বাজতেই কেপ ভার্দের খেলোয়াড়দের উল্লাসে ভরে ওঠে মাঠ। আবেগে হাঁটু গেড়ে বসেন ভোজিনহা, চোখে ভেসে ওঠে আনন্দ অশ্রু। কারণ এই ড্র তাদের জন্য কেবল একটি পয়েন্ট নয়, বরং বিশ্বকাপের মঞ্চে নিজেদের সমর্থ প্রমাণের এক ঐতিহাসিক জয়। ফুটবল বিশ্লেষকদের মতে ২০২৬ বিশ্বকাপের এখন পর্যন্ত অন্যতম চমক এটি। তারকা সমৃদ্ধ স্পেনকে গোল শূন্য রেখে কেপ ভার্দের দেখিয়ে দিয়েছে সঠিক পরিকল্পনা, দলীয় সংহতি এবং লড়াকু মানসিকতা থাকলে যে কোনো শক্তিশালী প্রতিপক্ষকে থামিয়ে দেওয়া সম্ভব হয়। স্পেনের জন্য ফলটি নিঃসন্দেহে হতাশার। ৭৫% বলের দখল, ২৪টি শট, অসংখ্য আক্রমণ সব শেষ পর্যন্ত নিষ্ফল হয়েছে। অন্যদিকে কেপ ভার্দে গোল করতে না পারলেও ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। আর সেই ইতিহাসের কেন্দ্রে উজ্জ্বল হয়ে থাকবে একটি নাম, যার নাম হলো ভেন্তিজা। দর্শক, আপনার কি মনে হয় ভোজিনহার বিষয়ে? আপনার মতামত আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনায় আমি মোহাম্মদ মফিদুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।